সো বন্ধুরা আজকের ভিডিও দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের রিংটোনকে আপনি সিলেক্ট করবেন আপনার নিজস্ব কোনো গান দিয়ে, আর জাস্ট আপনার পছন্দের গান দিয়ে কিভাবে আপনি আপনার মোবাইল রিংটোনটা সিলেক্ট করবেন অথবা সেট করবেন, এটা কিন্তু আজকের ভিডিও দেখাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। জাস্ট প্রথমে কিন্তু আমি আমার ইউটিউবে আসার পরে কিন্তু যেহেতু আমরা একটা নিজস্ব রিংটোন অ্যাড করবো, তাতে এখানে কিন্তু আমরা সার্চ করে দেবো মোবাইল রিংটোন লিখে। বাট এখানে কিন্তু আমি সার্চ করে দিচ্ছি মোবাইল রিংটোন। জাস্ট মোবাইল রিংটোন লিখে আমি সার্চ করলাম। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনি অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনার যে রিংটোনটা পছন্দ বা যে রিংটোনটা আপনার ফেভারিট, বাট এই রিংটোনটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে হবে। সো এই ডাউনলোড করার পরে কিন্তু রিংটোনটা কিন্তু আমরা অ্যাড করবো আমার সেটিংসে এই রিংটোনটা। জাস্ট এখান থেকে কিন্তু একটা রিংটোন কিন্তু আমি এখান থেকে চুজ করে নিচ্ছি, বাট এখান থেকে কিন্তু আপনারা চুজ করে নেবেন। জাস্ট এখান থেকে আমি সার্চ করে দেবো আইফোন রিংটোন লিখে। জাস্ট আমার কিন্তু আইফোন রিংটোনটা বেশ ফেভারিট একটা রিংটোন, সেখানে আমি সার্চ করেছি আইফোন মাস্ট। এটা কিন্তু আমি লিখে দিলাম আইফোন রিংটোন 2023, বাট এটা আমি সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পরে কিন্তু অনেকগুলো আইফোন রিংটোন শো করবে। জাস্ট আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে একটা সিলেক্ট করুন। সো জাস্ট এখান থেকে আমি সিলেক্ট করবো হচ্ছেন আইফোন 50 প্রো ম্যাক্স, বাট এই রিংটোনটা কিন্তু এখান থেকে আমি ডাউনলোড করবো। এই রিংটোনটা কিন্তু আমি সিলেক্ট করবো আমার মোবাইলে। জাস্ট তার জন্য কিন্তু আমি এখানে একবার ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করা তো এখান থেকে কিন্তু আমার আইফোন রিংটোনটা বাজছে। এটা কিন্তু আমি এখান থেকে অফ করলাম। অফ করার পরে আমি শেয়ার বাটনে কিন্তু আমি একবার ক্লিক করে দেবো। জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপরে আপনি ক্লিক করে দেবেন মোড়ে। এখান থেকে কিন্তু মোড়ে কিন্তু আমি একবার ক্লিক করে দিলাম। জাস্ট মোড়ে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি ক্লিক করবেন আপনার ভিটমেটে। এখান থেকে কিন্তু ভিটমেটে কিন্তু আমি একবার ক্লিক করে দিলাম। জাস্ট ভিটমেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমি ডাউনলোড করবো। এখান থেকে এই যে চারটির মধ্যে যে কোনো একটা চুজ করলে কিন্তু এটা অডিও আকারে ডাউনলোড হবে। আর এখান থেকে 5টি রেসিওর ভিতরে যে কোনো রেসিওতে আপনি ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু এটা ভিডিও আকারে ডাউনলোড হবে। জাস্ট আমরা যেহেতু রিংটোন অ্যাড করবো, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে অডিও আকারে, মিউজিক আকারে। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রথমকার 4টির মধ্যে যে কোনো একটা টিক মার্ক দিয়ে কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করবো। জাস্ট আমার কিন্তু এখানে কিন্তু এটা টিক মার্ক রয়েছে। এই টিক মার্ক থাকার পরে কিন্তু আমি ডাউনলোড একবার ক্লিক করবো। জাস্ট ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এখান থেকে আমার ডাউনলোডটা কিন্তু শুরু হয়ে যাবে। বাট এখান থেকে কিন্তু আমার ডাউনলোডটা শুরু হয়ে গেল। সো এখান থেকে কিন্তু আমার আইফোন রিংটোনটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, বা ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে এলাম। সো বেরিয়ে আসার পরে আপনার যেতে হবে একটা সেটিংসে। বাট এখান থেকে কিন্তু আপনি সেটিংসে একবার ক্লিক করবেন, আপনার মোবাইল সেটিংসে। এখান থেকে কিন্তু আমি সেটিংসে একবার ক্লিক করলাম। জাস্ট সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে সেটিংসে নিয়ে আসবে। তারপর আপনাকে নিচে আসতে হবে। তারপর একটা অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। জাস্ট সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন কিন্তু আপনি একবার ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে পেয়ে আসবে। তারপর আপনাকে ক্লিক করতে হবে রিংটোন। জাস্ট এখান থেকে কিন্তু আমি রিংটোনে কিন্তু আমি একবার ক্লিক করবো। রিংটোনে কিন্তু আমি একবার ক্লিক করলাম। সো রিংটোনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে চোস লোকাল রিংটোন। জাস্ট এখান থেকে কিন্তু আমি চোস লোকাল রিংটোনে কিন্তু আমি একবার ক্লিক করে দেবো। তারপর আপনাকে ক্লিক করতে হবে ফাইল ম্যানেজার। এখান থেকে কিন্তু আপনি ফাইল ম্যানেজারে একবার ক্লিক করে দেবেন। জাস্ট ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এখান থেকে আপনার অডিও আকারে যে গানগুলো আপনি ডাউনলোড করেছেন ফাইলে, জাস্ট এগুলো কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু বর্তমানে কিন্তু আমি ডাউনলোড করলাম, দেখতে পাচ্ছেন এই আইফোন 50 প্রো ম্যাক্স রিংটোন। এটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করলাম। জাস্ট এই টিক মার আমি একবার এই বক্সে আমি টিক মার দিয়ে দিই। তো টিক মার দিলে কিন্তু আমার এটা কিন্তু সেট হয়ে যাবে। বাট এখানে টিক মার দিয়ে দিলাম। টিক মার দিয়ে দেওয়ার পর আমি ক্লিক করে দেবো এখানে ওকেতে। এটা কিন্তু আমি ওকেতে একবার ক্লিক করে দেবো। জাস্ট ওকেতে ক্লিক করলে কিন্তু রিংটোনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেলো, মানে অ্যাপ্লাই হয়ে গেলো। আছে এই রিংটোনটা কিন্তু আমি এখানে চলে এসেছে আইফোন 50 প্রো ম্যাক্স রিংটোন। আমি যেখানে অ্যাপ্লাই একবার ক্লিক করি, জাস্ট অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে 2টি সিম দেখাচ্ছে। আমি অ্যাপ্লাই করবো প্রথমকার সিমে 1 নম্বর সিমে। বাট 1 নম্বর সিমে অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই সাকসেসফুল। বাট বর্তমানে কিন্তু আমাকে যদি কেউ ফোন করে, সেক্ষেত্রে আইফোন 50 প্রো ম্যাক্স রিংটোনটা কিন্তু বাজবে। আর 2 নম্বর সিমে যদি কেউ ফোন করে, সেক্ষেত্রে কিন্তু আমার আগের রিংটোনটাই বাজবে। এবং 1 নম্বর সিমে কিন্তু আমার এই আইফোন 50 প্রো ম্যাক্স রিংটোনটা কিন্তু বাজবে। জাস্ট যেভাবে দেখলাম এভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনার নিজস্ব পছন্দ মতো যে কোনো রিংটোনকে আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে কিন্তু আপনি আপনার সেটিংসে অ্যাড করে কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন বা ইউজ করতে পারেন। সেটা ছিল মূলত আজকের ভিডিও। এরকম ইনফরমেটিভ এবং টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।